হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আর আজকের এই ভিডিওতে আজিমগঞ্জ থেকে দীঘা যাওয়ার ট্রেন 9 এপ্রিল থেকে কতগুলো চলছে, কখন চলছে এবং এর টিকিট প্রাইস কত, সেই ব্যাপারে জানকারি দেবো। তো তোমরা যারা আজিমগঞ্জ থেকে দীঘা যাবে ট্রেনে করে, তোমাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো বেশি ভাবে জায়গা না করে আজকের এই ভিডিও শুরু করা যাক। তো চলো। তো আজিমগঞ্জ থেকে দীঘা যাওয়ার ফার্স্ট ট্রেন নাম্বার 15722 ডাউন নিউ জলপাইগুড়ি দীঘা পাহাড়িয়া এক্সপ্রেস, যেটি আজিমগঞ্জ থেকে ছাড়বে ভোর 3টের সময়, দীঘা পৌঁছাবে সকাল 11টা 55-তে। এবং এই ট্রেনের টিকিটের দাম জেনারেল কোচে 140 টাকা, স্লিপার কোচে 250 টাকা। এবং এই ট্রেনটি সপ্তাহে একদিন চলবে শনিবারের দিন ভোর 3টের সময় আজিমগঞ্জ থেকে ছাড়বে এবং শনিবারের দিন সকাল 11টা 55 দীঘা পৌঁছে দেবে। তো এই ছিল একটি ট্রেন আজিমগঞ্জ থেকে দীঘা যাওয়ার ট্রেন। 9 এপ্রিল থেকে একটি ট্রেনই চলছে এই লাইনে। আর আজিমগঞ্জ থেকে দীঘা যাওয়ার ট্রেনের টিকিটের দাম হলো মাত্র 140 টাকা। তো এই ছিল ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং তোমাদের কিছু জানানো হলে আমি কমেন্ট বক্সে জানাতে পারো। তো চলো দেখা করবো আবার নতুন ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো।